1000 টাকার ভিতরে অফিসিয়াল এবং প্রতিদিন কাজের জন্য একটি মাউস খুঁজছেন, তাদের জন্য হ্যাবিট MS53WB এবং MS68GT খুব ভালো একটি চয়েস হতে পারে। 2.4 GHz ওয়্যারলেস ডঙ্গলের মাধ্যমে আপনারা এই দুটি মাউস ব্যবহার করতে পারবেন এবং MS53WB আপনারা ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। MS53WB তে আপনারা 1600 DPI ফিক্সড পেয়ে যাবেন এবং MS68GT তে আপনারা 1200 থেকে 3200 DPI এর একটা রেঞ্জ পেয়ে যাবেন। MS53WB তে পাওয়ার জন্য 1.5 ভোল্টের 2A সাইজের একটি আপনার ডিটাচেবল ব্যাটারি আপনাদের ব্যবহার করতে হবে এবং MS68GT তে আপনারা 400 mAh এর একটি লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনার রিচার্জেবল। যারা আপনার একটু সিম্পল, লাইট ওয়েট, হালকা কালারের এবং আপনার অফিসিয়াল কাজের জন্য মাউস করছেন, তাদের জন্য MS53WB টা হতে পারে খুব ভালো একটি চয়েস। এর ওজন হচ্ছে মাত্র 50 গ্রাম। এবং যারা একটু RGB এবং গেমিং ভাইবের ওয়্যারলেস মাউস করছেন, তাদের হতে পারে খুব ভালো একটি চয়েস। দুটি মাউস ওয়ারেন্টি পেয়ে যাবেন।